হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল শারুপ বাই রূপা। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি তোমাদের সাথে চিকেনের একটু রেসিপি শেয়ার করব। আজকের চিকেন রেসিপিটা একটু ডিফারেন্ট টাইপের। আমরা তো অলওয়েজ বাঙালি কিংবা চাইনিজ, থাই বিভিন্ন ডিফারেন্ট টাইপের চিকেন খেয়ে থাকি, বাট আজ আমি যে রেসিপিটা শেয়ার করব তার মধ্যে বাঙালি চাইনিজ দুইটা টাইপেরই আমরা টেস্ট পাবো। এই কারণে আজকের চিকেনের রেসিপিটা একটু ডিফারেন্ট টাইপের হবে। তাহলে চলো ভিউয়ার্স, স্টার্ট করে ফেলি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ আমি এখানে মুরগির মাংসগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমরা যেভাবে চিলি চিকেন তৈরি করার সময় কাটি ঠিক ওইভাবেই কিন্তু আমি চিকেনটাকে কাট করে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লেমন জুস। লেমন জুসটা পরিমাণ মতো দিতে হবে টেস্টের জন্য। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সল্ট পরিমাণ মতো, সল্টটা দিয়ে দিলাম। তো এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব জিঞ্জার পেস্ট অ্যান্ড গার্লিক পেস্ট। খুব অল্প অল্প পরিমাণে জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিব এবং দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আর ভিউয়ার্স, এই চিকেনটাতে মশলা দেওয়ার পরে কিন্তু আমাকে মিনিমাম 15-20 মিনিট ম্যারিনেট করে রাখতে পারলে খুব ভালো হয়। তাহলে সব মশলাগুলো কিন্তু চিকেনের ভিতরে যায়, তখন খেতে কিন্তু টেস্ট হয়। তাই যাই হোক, জিঞ্জার গার্লিক পেস্টটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। রেড চিলি পাউডারটা দিয়ে খুব ভালো করে আবার মিক্সড করে নেব। দেন চিকেনটাকে, আমার টাইম যেহেতু শর্ট তার জন্য আমি চিকেনটাকে অনলি 10 মিনিটের জন্য ম্যারিনেট করতে দিব। তোমরা পারলে একটু 15-20 মিনিট ম্যারিনেট করে রাখবে। ঠিক আছে ভিউয়ার্স, তাহলে আমি 10 মিনিট পর ফিরে আসছি। ভিউয়ার্স, 10 মিনিট পর ফিরে আসলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে অয়েল দিয়ে দিলাম এবং তেলটাকে গরম হওয়ার জন্য আমরা ওয়েট করছি। তো ভিউয়ার্স, তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একে একে চিকেনগুলো কেটে যে ম্যারিনেট করতে দিয়েছিলাম সেই চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি এবং এই চিকেনগুলোকে কিন্তু আমরা হালকা ব্রাউন করে ভেজে নিব। ভালো করে আমরা একটু ডিপ ফ্রাই করে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। তো ভিউয়ার্স, আমরা চিকেনগুলোকে একে একে সবগুলো চিকেনকে হালকা ব্রাউন করে ভেজে দেন ফিরে আসছি। ভিউয়ার্স, আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাতে অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমার তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না। মানে একদম যে আমরা যে পেঁয়াজের যে মানে খুব ভাজা করে ফেলি ওরকম করা যাবে না, হালকা ব্রাউন করে ভাজতে হবে, দেখতেই পাচ্ছ। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিঞ্জার পেস্ট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গার্লিক পেস্ট। সব কিছুই কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যার যেরকম চিকেনের পরিমাণ থাকবে ঠিক ওই পরিমাণেই দিতে হবে, পরিমাণ বুঝিয়ে দিতে হবে। তা আমি এই কারণে কিন্তু এখানে পরিমাণটা উল্লেখ করছি না, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এ পর্যায়ে জিঞ্জার গার্লিকটাকে আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে, এবং খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে জিঞ্জার গার্লিক পেস্টে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু চিকেনটা আগে লবণ দিয়ে ভাজা হয়েছে সো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে এ পর্যায়ে আমি মিক্সড করে নিচ্ছি লবণটার সাথে পেঁয়াজটাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই, পরিমাণ মতো টক দই দিয়ে দিচ্ছি। বারবারই বলছি তোমরা তোমাদের চিকেনের পরিমাণ অনুযায়ী সব কিছু ইউজ করবে। তার টক দইটা দেওয়ার পর কিন্তু যথেষ্ট পরিমাণে পানি ছেড়েছে, আমি পানিটাকে হালকা একটু শুকিয়ে নেব, পেঁয়াজের সাথে হালকা কষিয়ে নেব দেন শুকিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমার পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রেড চিলি সস
পরিমাণ মতো রেড চিলি সসটা দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু এই কারণে একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ যেহেতু আমি এখানে বিভিন্ন ধরনের সস ইউজ করব, সো সসের মধ্যেও কিন্তু সল্ট থাকে। সো আমাকে পরিমাণ মতো বুঝে শুনে কিন্তু লবণটা ইউজ করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অসাধারণ একটা কালার এসেছে, একদম গোল্ডেন গোল্ডেন কালার। আমার তো খুবই ভালো লাগছে আর এত সুন্দর স্মেল বের হয়েছে যা বলার বাইরে। তো এ পর্যায়ে আমি যে ভেজে রাখা চিকেনটা ছিল সেই চিকেনটা দিয়ে দিচ্ছি এবং গ্রেভিটার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই টাইমটাতে যদি মনে হয় যে কারো চিকেনটা খুব এই গ্রেভিতে রান্না কুক হবে না, সো চাইলে কিন্তু এখানে পানি ইউজ করতে পারো। আমার কাছে মনে হচ্ছে একটু পানি দিতে হবে, তাই আমি পানি দিয়ে নিচ্ছি। কারো যদি মনে হয় এই গ্রেভিটাতেই চিকেনটা খুব ভালো কুক হয়ে যাবে, তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, আমি একটু পানি দিয়ে দিলাম। আর পানিটাকে আমি একটু মাখো মাখো করে নেব চিকেনটার সাথে। আমি 2-3 মিনিটের মতো কিন্তু এখন চিকেনটাকে কুক করব। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব 3-4টার মতো রেড অ্যান্ড গ্রিন কাঁচামরিচ। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু রেড আর গ্রিন কাঁচামরিচটা দিয়ে দিলাম। রেড এবং গ্রিন কাঁচামরিচ, যেহেতু আমি এখানে রেড অ্যান্ড গ্রিন চিকেন কুক করতেছি রান্না করব, সো আমি কিন্তু সব কিছু রেড এবং গ্রিন ইউজ করব। তো 2 মিনিট পর আমি ফিরে আসলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গ্রিন বেল পেপার অ্যান্ড টমেটো। আমি এখানে রেড বেল পেপারটা ইউজ করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে রেড বেল পেপারটা ইউজ করতে পারো। আর গ্রিন বেল পেপার এবং টমেটোটা দেওয়ার পর কিন্তু খুব বেশি কুক করা যাবে না, কারণ আমরা সবাই জানি যে ক্যাপসিকাম ইউজ করার পরে খুব বেশি কুক করার প্রয়োজন নেই। আমি হালকা এখানে 1-1.5 মিনিটের মতো কুক করব, কারণ খুব বেশি কুক করলে কিন্তু জিনিসটা গুণগত মানটা নষ্ট হয়ে যায়। তো এই পর্যায়ে আমি বাঙালিয়ানা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি পুদিনা পাতা অ্যান্ড ধনে পাতা। পুদিনা পাতার পরিমাণটা আমি এখানে বেশি দিব, কারণ আমি চাচ্ছি চিকেনটার মধ্যে পুদিনা পাতার ফ্লেভারটাই আমি বেশি পাওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা করে ধনে পাতা। অবশ্যই পুদিনা পাতাটা এখানে একটু বেশি ইউজ করতে হবে আর ধনে পাতাটা একটু কম। তা পুদিনা পাতা আর ধনে পাতাটা দেওয়ার পরে আমি চিকেনটার সাথে খুব ভালো করে মিক্সড করে দিব। আর মিক্সড করার পর দেন আমি ডেকোরেশন করে ফিরে আসছি, সার্ভ করে ফিরে আসছি। তো ভিউয়ার্স এই যে সার্ভ করে ফিরে আসলাম, দেখো অসম্ভব সুন্দর লাগছে, রেড অ্যান্ড গ্রিনের একটা কম্বিনেশান। আমার কাছে খুবই ভালো লাগছে। আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।